আর পাখি যদি আপনি পালতে চান, কবুতর পালতে চান, যে সমস্ত পাখি বিশেষ করে কবুতর খাঁচায় পালা যায় অতএব পালেন, কোনো অসুবিধা নেই। আর যে পাখিগুলো খাঁচায় পালা যায়, খাঁচায় পালার মতো, সেগুলো পালেন, যেমন টিয়া পাখি ইত্যাদি। কিন্তু যেই পাখি উড়ে বেড়ায় আপনি সেগুলোকে খাঁচা বন্দি করে রাখছেন এবং এটা রেখে তাকে কষ্ট দিচ্ছেন, সেটা কিন্তু জায়েজ নয়। আর যেগুলো খাঁচাতেই পালার জন্য উপযোগী এই টাইপের, বাহিরে রাখলে বরং, ছেড়ে দিলে বরং সেগুলো মারা যাবে, তাহলে সেই রকম পাখি পালতে অসুবিধা নাই।